হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আপনাদের সাথে একটি অসম্ভব মজার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই মজা। মাত্র 2টা উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, দেখে নিই। তো রেসিপিটির জন্য এখানে আমি 1 কাপের মতো ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ। লবণটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন তেল। তো আমি এখানে তেল দিয়েছি, আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন। তো এখন এগুলো খুব ভালো করে আমাকে মাখিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করতে হবে। তো মিক্সড করার পর কখন বুঝবেন যে মিক্সড করা হয়ে গেছে, যখন আপনি চাপ দিয়ে মুঠো অনুযায়ী দেখতে পাবেন যে ময়দাটা আমার মুঠো হয়ে গেছে এবং চাপ দিলে ঝুরঝুর হয়ে ভেঙে যাচ্ছে, এই পর্যায়ে বুঝতে হবে এটা আমার হয়ে গেছে। তো এখন আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো করে নেব। অল্প অল্প করেই জল দিতে হবে, বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে একবারে জল পড়ে বেশি নরম হয়ে যেতে পারে। এই জন্য আমাকে হালকা হালকা অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। খুব বেশি শক্ত হবে না, নরম করেই নিয়েছি। তো এখন এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ফিরে এসে এটাকে দেখতে পাবো যে খুব একটা নরম হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি আরেকটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এটাকে আমি 4টা টুকরো করে নিচ্ছি। 4 ভাগে ভাগ করে নেওয়ার পর একটা টুকরো দিয়ে আমি রুটির মতো করে বেলে নিব। এখানে আমি চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়োতে অল্প অল্প করে নিয়ে আমি এটা রুটি বেলে নিব। এখানে আপনারা ময়দাটা ইউজ করবেন না, এর কারণ হচ্ছে ময়দাটা দিলে পিঠার যে ভাঁজগুলো করব সেটা দেখা যাবে না, একটার গায়ে আরেকটা লেগে থাকবে। এখানে চালের গুঁড়োটা দিলে খুব মচমচে ভাব আসবে এবং খুব ভালো হবে, ভাঁজগুলো খুব ভালো করে দেখা যাবে। তো আমি 4 ধরনের 4টা মুখা ইউজ করব এখানে, নিয়ে এটাকে 4টা অংশে ভাগ করে নেব এবং এগুলো খুব বড় থেকে ছোট করতে হবে। 4টা 4 ধরনের হতে হবে। এখন আমি বড় থেকে ছোট অনুযায়ী এক একটা করে একটার উপর আরেকটা গায়ে বসিয়ে নিচ্ছি এবং চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে লক্ষ্য করবেন, এটা কিন্তু বুঝিয়ে দেওয়ার কিছু না। এখন আমি নারকেলের পুরটা আমার বাসায় করা ছিল, এখন মাঝখানে নারকেলের পুরটা বসিয়ে নিচ্ছি। তো মাঝ পর্যায়ে আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি নিচ থেকে উপরের দিকে ভাঁজ করে লাগিয়ে দিচ্ছি। খুব ভালো করে লক্ষ্য করবেন, এটা কিন্তু বলে বোঝানোর কিছু নাই। নিচের দিকটা ভাঁজ করে দিচ্ছি। এখন ছোট থেকে বড়র দিকে ভাঁজ করে রোল করে নিয়ে আসতেছি। তো রোল করে নিচ্ছি। আমি কিন্তু চাপ দিয়ে দিয়ে লাগিয়ে দিয়েছি। আপনারা যদি এভাবে না পারেন তো সামান্য জল দিয়ে লাগিয়ে নিতে পারেন। এটা আমি হাত দিয়ে চাপ দিয়ে লাগাচ্ছি।
এখানে চাইলে আপনারা জল দিয়েও লাগিয়ে নিতে পারেন। এখন খুব সুন্দর করে আমার এটা কিন্তু তৈরি হয়ে গেল ঝামেলা ছাড়াই। দেখুন কত সুন্দর হয়েছে এবং এটা কিন্তু খুব ভালো করে বসে যাচ্ছে। তো এখন ওই পাপড়িগুলো আমি হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তো আমার এটা তৈরি হয়ে গেছে, বাকিগুলো আমি একই প্রসেসে তৈরি করে নিব। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা করে দেখাচ্ছি, খুব ভালো করে লক্ষ্য করবেন। বড় থেকে ছোটোর দিকে নিয়ে নিচ্ছি, প্রথমটা বড় তারপর ছোট, এরকম একটার গায়ে আরেকটা লাগিয়ে নিচ্ছি। কিভাবে খুব লক্ষ্য করবেন ভালো করে। নিচ থেকে উপরের দিকে লাগিয়ে নিচ্ছি। এখন এটাকে রোল করে নিব। অল্প খরচে খুব ঝামেলা ছাড়াই কিন্তু এটা তৈরি করা যাচ্ছে বাসায়, এবং খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ছোট্ট একটি ক্লিক করবেন, যাতে আমার দেওয়া সব ভিডিওগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে চলে যায়। তো দেখুন আমার এটা রেডি হয়ে গেছে, বাকিগুলো আমি একই প্রসেসে করে নিচ্ছি। তো দেখুন সবগুলো আমার তৈরি হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এই পর্যায়ে এগুলো ভাজার পালা। কড়াই তেলটা গরম হয়ে আসছে, এই পর্যায়ে আমি এগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। লো ফ্লেমে এটাকে আমার ভেজে নিতে হবে। অল্প আঁচে এটাকে না ভাজলে হয়তো দেখা যাবে যেহেতু ভাজ করা, ভিতরের অংশটা হবে না, কাঁচাই থেকে যাবে। আমি দুপাশটাই ভালো করে খুব ভেজে নিয়েছি। ভেজে নেওয়া আমার হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে আসছে, দেখতে অনেকটা সুন্দর দেখাচ্ছে। এই পর্যায়ে আমি এগুলো নামিয়ে নিচ্ছি। সবগুলো আমি নামিয়ে নিয়েছি। এখন একটা শিরা তৈরি করব। এর জন্য আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো চিনি দিয়ে দিয়েছি এখানে। তো এখন আমি একটা শিরা তৈরি করব। বলক হয়ে চলে এসেছে, এখানে একটু ঘন করে নিব। শিরাটা একটু ঘন করে নিতে হবে। অনেকটা শুকিয়ে এসেছে, এই পর্যায়ে আমার এগুলো হয়ে গেছে। শিরাটা রেডি আমার। এখন একটা একটা করে পিঠা এর মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া করে দুই পাশটাতেই শিরাটা ভরিয়ে নিব গায়ে। তো খুব সহজেই তৈরি হয়ে গেল আজকের রেসিপিটি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।